আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদি হাসান সজীব। আমি স্যামসাং এর সিনিয়র সেলস এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি বড়গোলা ট্রাফিক মোড়ে আমাদের শোরুমটা। তো আজকে আমরা আমাদের কিছু প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে রিভিউ করব এবং আমাদের নতুন কিছু মডেল আসছে, পাশাপাশি আমাদের হিউজ পরিমাণে অফার চলছে। স্যামসাং এর আসলে মাইক্রো ওভেন যে জিনিসটা কাস্টমারকে আসলে খুব অ্যাট্রাকটিভ করে, এর মূল কারণটা হচ্ছে স্যামসাং এর সিরামিক কোটিংয়ের জন্য। এই যে সিরামিক কোটিংটা দেখছেন, এটা একমাত্র সারা বিশ্বে শুধুমাত্র স্যামসাং এর কাছে আছে, আর কোনো কোম্পানির কাছে এই জিনিসটা নাই। এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যে খাবারটা খেয়ে থাকি, খাবার অনেক সময় হয় কি, যদি এই সিরামিক কোটিংটা রং করা থাকে, যার ফলে এখান থেকে রং উঠতে থাকে, খাবারে ফুড পয়জন আসে, যেটা স্যামসাং সম্পূর্ণ সিরামিক কোটিং করেছে। এটারই স্যামসাং 10 বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছে, ফুলফিল গ্যারান্টি। সামাও যদি কোনো কিছু হয়ে যায়, স্যামসাং আপনাকে 10 বছরের ভিতরে এটা আপনাকে সম্পূর্ণ রিপ্লেস করে দেবে। তো এটার যদি প্রাইস দেখি, এটা হচ্ছে স্যামসাং এর মাইক্রোওয়েভ প্লাস গ্রিলের কাজটা আপনি করতে পারবেন, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 14,900 টাকা, এবং এটা 30 লিটারের মাইক্রো ওভেন। এবং একেবারে যেটা আমরা স্মার্ট বলে থাকি, সম্পূর্ণ স্মার্ট মাইক্রো ওভেন, সেটা আমাদের শুরু হচ্ছে এখান থেকে। ফুললি স্মার্ট, এমন কোনো কাজ নেই যেটা আপনি করতে পারবেন না। এটা দিয়ে A to Z সব করতে পারবেন। এটার সাথে অবশ্য কিছু গিফট থাকে, অ্যাজ লাইক এ বাটি আছে, গ্রিল করার জন্য ট্রে আছে, সব কিছু এখানে ভিতরে দেওয়া আছে। এই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আপনাকে এক্সট্রা করে এটা পারচেস করতে হবে না। এটার মূল্য, এটা 21 লিটার, এটার দামটা 19,900, 1,000 টাকা ডিসকাউন্ট 18,900 টাকা এটা বর্তমান মূল্য পড়বে। এটা চাইলেও আপনি ইএমআই করতে পারবেন। সেম অ্যাজ পাশে যেটা দেখছেন, এটা 28 লিটার, 27,900, 1,000 ডিসকাউন্ট দিয়ে 26,900 টাকা পড়বে। এটাতে আবার গিফট আইটেমটা অন্যদের তুলনায় আপনি একটু বেশি পাবেন। ভিতরে অনেকগুলো সেট আছে, আমি আপনাকে একটু দেখাই সেটগুলো। এখানে আপনি একটা প্লেট দেখতে পাচ্ছেন, এখানে গ্রিল করার জন্য শিক দিয়েছে, বাটি দিয়েছে, এবং একটা পিৎজা 9 ইঞ্চি পিৎজা করার জন্য আপনাকে একটা ট্রেও দেওয়া আছে এখানে। এগুলো সম্পূর্ণ সেট। ওকে, এই দুইটা মডেল সেম, প্রাইস দিক থেকেও প্রায় কাছাকাছি। 27,900, এটা 26,900, শুধু কালার ডিফারেন্স, আর কোনো কিছুই না। আর এটা হলো ফুললি স্মার্ট। এটা আমরা উপর থেকে যদি স্লাইড করি, দেখা যায় এর ভিতরেও কিছু জিনিসপত্র আছে, আপনি সেটাও এটা ইউজ করতে পারবেন। এটা 32 লিটার, দাম পড়বে 34,900, 1,000 টাকা ডিসকাউন্টে 33,900। আর অবশ্যই যারা ভাইয়াদের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য স্পেশাল অনেক ডিসকাউন্ট থাকবে। আমরা চেষ্টা করব অনেক কিছু অনার করার জন্য আপনাদের